আসসালামু আলাইকুম, আমি টেকনিশিয়ান মোহাম্মদ মহসিন মজুমদার আকাশ। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম স্যামসাং j730 ডিসপ্লে টাচ প্রবলেম। ডিসপ্লে টাচ ভেঙে গেছে, ডিসপ্লে টাচ কীভাবে লাগাবেন ওটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, ফুল ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে ডিসপ্লে টাচ চেঞ্জ করতে হয়, কীভাবে ডিসপ্লে টাচ রিপ্লেসমেন্ট করতে হয়। ওটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা ফুল ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন কীভাবে স্যামসাং j730 ডিসপ্লে টাচ কীভাবে রিপ্লেসমেন্ট করতে হয়। ওটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন।